এই হলো আমাদের এখানের বর্তমানে কাশফুলের অবস্থা। এগুলো কিন্তু একদম হাওয়ায় উড়ে যাচ্ছে। আর এটাকে যদি আমি এখন কেটে দিই তাহলে কিন্তু শীতে প্রচুর পরিমাণে কাশফুল আসবে। আর প্রচুর পরিমাণে কাশফুল পেতে হলে অবশ্যই কাটতে হবে। এবং নতুন আসলে কিন্তু প্রচুর পরিমাণে কাশফুল আসবে। আর নতুন যখন হবে এগুলো সবগুলা, তখন আবার দেখাবো কি পরিমাণে কাশফুল আসছে।